আগামী সপ্তাহ থেকে নতুন সড়ক আইন বাস্তবায়নের আগে সচেতনতা সৃষ্টিতে সবচেয়ে গুরুত্ব দিচ্ছে ঢাকা মহানগর ট্রাফিক বিভাগ চালকদের পাশাপাশি পথচারীদের আইনটি সম্পর্কে জানাতে রাজধানীতে লিফলেট বিতরণ করা হচ্ছে নতুন আইনে কঠোর শাস্তির বিধান থাকলেও সড়ক শৃঙ্খলার স্বার্থে একে ইতিবাচক হিসাবে দেখছেন সবাই আপেল সাহারিয়ারের রিপোর্ট বিশৃঙ্খল সড়কে শৃঙ্খলা ফেরাতে কার্যকর করা হয় নতুন সড়ক আইন দু হাজার নতুন আইনে শাস্তির বিধান কঠোর করা হয়েছে তাই আইনটি প্রয়োগের আগে রাস্তায় চলাচলকারীদের সচেতন করছে ঢাকা মহানগর ট্রাফিক বিভাগের মালিক যারা গাড়ি চালাচ্ছে তারা যদি বড় হয় আমাদের থেকে তাহলে তাদের উপরে তো আমরা কি পাবো এটা থেকে সড়ক পরিবহন নিরাপত্তা আইন এটাই তো হ্যাঁ আমরা গুরুত্ব দিব তাদেরকে আমরা একটা নির্দিষ্ট সীমার মধ্যে নিয়ে আসব আমরা তাদেরকে একটা ফ্রেমে নিয়ে আসব নতুন আইনের ছকে আমরা তাদেরকে বেঁধে নেব প্রশ্নটা আমি বুঝতে পেরেছি আমরা এই আইন ইমপ্লিমেন্ট করার মাধ্যমে আপনার এইটাও ইমপ্লিমেন্ট করব আমরা যাতে যত্রতত্র বাস না থামায় যত্রতত্র যাতে যাত্রী না ওঠায় রাজধানীর কারণবাজার সহ গুরুত্বপূর্ণ সড়কে চালানো হচ্ছে প্রচারণা অনেকে উৎসাহ নিয়ে আইনটির খুঁটিনাটি বিষয়ে জেনে নিচ্ছেন শৃঙ্খলা ফেরানোর জন্য এটা ভালো সিস্টেম হয়েছে নতুন আইনটা আমি জানি আর হেলমেট না থাকলে সর্বোচ্চ দশ হাজার টাকা জরিমানা এটা আপনি জানেন এটা জানি এটা আমাদের জন্য ভালো আমাদের নিরাপত্তার জন্য ভালো যা আমরা সারাদিন রাইড নতুন আইন অনুযায়ী সড়কে গাড়ি চালিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে হত্যা করলে তিনশো ধারা অনুযায়ী মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে বেপরোয়া গাড়ি চালিয়ে কাউকে আহত করলে তিন লাখ টাকা জরিমানা ও তিন মাসের কারাদণ্ড ট্রাফিক সংকেত ভঙ্গের জরিমানা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে সর্বোচ্চ দশ হাজার টাকা করা হয়েছে এই তার মানুষের কৌতূহল অত্যন্ত ব্যাপক তারা আইনটি জানতে চাচ্ছে আইনের খুঁটিআইনটি জানতে চাচ্ছে একই সাথে তারা আমাদেরকে ভালো ভালো ফিডব্যাকও দিচ্ছে তাদেরও কিছু প্রস্তাবনা আছে এই প্রস্তাবনাগুলোর মধ্যে অনেকগুলি বেশ গুরুত্বপূর্ণ বলে আমাদের মনে হয়েছে আমরা তাদের প্রস্তাবনাগুলো নোট নিচ্ছি এবং এইগুলি ইমপ্লিমেন্টেশনের জন্য যথাযথ চেষ্টা করব আগামী সপ্তাহ থেকেই এই আইনটা আমরা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা শুরু করব শুধু আইন প্রয়োগ করে নয় সবার সহযোগিতায় সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আসবে বলে আসা সাধারণ মানুষের अपिल शाहरियार आर टी ढाका